হ্যালো ফ্রেন্ড, আপনাদের কাছে এক নিত্য নতুন রেমেডি নিয়ে হাজির হলাম। সেই রেমেডিটা হলো আদার ক্যান্ডি, জিঞ্জার ক্যান্ডি যাকে বলে। তো এটা আদা লাগবে, আর গুড় লাগবে, আর বিট লবণ লাগবে, আর হচ্ছে গোলমরিচ লাগবে। তো প্রথমে এই আদার এই পিলটা, আদার এটাকে ছাড়িয়ে নেওয়া হবে। ছাড়িয়ে নেওয়ার পর এই যে পিল কুচি কুচি করে এটা মিক্সার গ্রাইন্ডে পিষতে হবে। আর এটা শীতকালে খুবই ভালো, যাদের কফ সর্দি কাশি হচ্ছে তাদের জন্য তো রামবাণ এটা কাজ করে। কারণ এটা আদারই ক্যান্ডি, আদা নানাভাবে অনেক এই ঠান্ডার জন্য খুব উপকার এর কারণে। ঠিক আছে, এটা পিষে নিয়ে আসছি। এই যে আদার পেস্টটা করে নিয়ে এলাম, দেখুন এইভাবে একবার। এবারে গ্যাসটা আমি অন করে দিচ্ছি। এই যে প্যান একটা বসালাম, তারপর এবারে আদার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবারে গুড়টা দিচ্ছি। এবারে নাড়তে হবে, আদার সঙ্গে গুড়টা দিয়ে ভালো করে নাড়তে হবে। মিক্সটাকে ভালো করে করবেন। লো ফ্লেম রাখবেন গ্যাসের, যাতে পুড়ে না যায়। এইভাবে নাড়তে হবে অনবরত, নেড়ে নেড়ে একটু গাঢ় করতে হবে। ঠিক আছে, পাতলা হলে চলবে না। আর এইভাবেই নাড়বেন কিন্তু, ঠিক আছে, না হলে বসে যাবে নিচে। এই যে দেখুন ঘন হয়ে এসেছে। এই যে দেখুন বিট লবণ, এই যে বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিবেন আস্তে আস্তে। এই যে একটু তেল নিয়ে নিলাম, এটা থালার উল্টো সাইডে, এই উল্টো সাইডে করলে কি হচ্ছে ভালো হয়। তাই জন্য এটা থালার উল্টো সাইডে করে একটু তেল দিয়ে দিলাম। এবারে এই যে তেলটা দিয়ে পুরো মাখিয়ে দিতে হবে।
এবারে ঢেলে নিচ্ছি। এই যে যখন হয়ে গেছে কি করে বুঝবেন, এই যে দেখুন, এই যে একটু একটু চিট টাইপের হবে, খুব গরম তো, তাহলে বুঝবেন হয়ে গেছে। ঠিক আছে, এবারে পরিবেশনের জন্য ঢালছি নিলাম। এই যে উল্টো থালার উল্টো পাশে দেখুন, এতে সুবিধে হয়। এই যে ভালো করে একটু সমান করে দিতে হবে, গোল করে একটু একটু সাইজে। একটু ঠান্ডা হোক, ঠিক আছে, আমি ফিরে আসছি। আপনাদের কাছে নিয়ে এলাম। এই যে ফ্রিজে কিছুক্ষণ সেফ সাইজ আগে করে নিয়েছি, ক্যান্ডির আকৃতি। তারপর কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, রাখার পরে দেখুন এইভাবে, যেমন যে যেমন পছন্দ করেন এই চকলেটের আকারে তৈরি করবেন, ক্যান্ডির আকার। এই যে এইভাবে তৈরি করে নেবেন। বাচ্চা, বয়স্ক, পুরুষ, মহিলা সবাই খেতে পারবেন। সর্দি কাশি হলে কিছুটা হলেও এই খেলে উপকার পাবেন। আপনি এভাবে তৈরি করে কৌটোতে স্টোর করে রাখতে পারবেন, ফ্রিজে রাখবেন। তো এইভাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এইভাবে নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটা ফলো করবেন। আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে, কোনো টিপস নিয়ে হাজির হব। থ্যাংক ইউ সো মাচ।